একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে, সেইখানে মোর খেলা হতো শুকনো পাড়া ঘাসে। একটা ছিল ছাইয়ের গাদা মস্ত ডিবির মতো, পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলাম কত। কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছিমিছি, তারই তলায় পুঁতেছিলাম একটি তেঁতুল বিচি। জন্মদিনের ঘটা ছিল ৬ বছরের ছেলে, সেদিন দিল আমার গাছে প্রথম পাতা মেলে। চারদিকে তার পাঁচিল দিলেম কেরোসিনের টিনে, সকাল বিকাল জল দিয়েছি দিনের পরে দিনে। জলখাবারের অংশ আমার এনে দিতেম তাকে, কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত খাকে। দুধ যা বাকি থাকতো দিতেম, জানতো না কেউ সে তো, পিঁপড়ে খেত কিছুটা তার গাছ কিছু বা খেত। চিকন পাতায় ছেয়ে গেল ডাল দিল সে পেতে, মাথায় আমার সমান হল ২ বছর না যেতে। একটি মাত্র গাছ সে আমার, একটুকু সেই কোন, চিত্রকূটের পাহাড় তলায় সেই হল মোর বন। কেউ জানে না সেথায় থাকেন অষ্টাবক্র মুনি, মাটির পরে দাড়ি গড়ায় কথা কন্যা উনি। রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতেম কানে, রাক্ষসেরা পেঁচার মতন চেঁচাতো সেইখানে। ৯ বছরের জন্মদিনে তার তলে শেষ খেলা, ডালে দিলম ফুলের মালা সেদিন সকালবেলা। বাবা গেলেন মুন্সিগঞ্জে রানাঘাটের থেকে, কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে। রাত্রে যখন শুই বিছানায় পড়ে আমার মনে সেই তেঁতুলের গাছটি আমার আস্তাকুড়ের কোণে। আর সেখানে নেই তপবন বয়না সুরধ্বনি, অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্র মুনি।